আমাদের বর্তমান পৃথিবীতে টেসলা নামটা খুবই সুপরিচিত, আর এই সেই বিশাল সুপরিচিতির পেছনের কারণ হচ্ছেন ইলন মাস্ক এবং ওনার বৈদ্যুতিক গাড়ি তৈরির কোম্পানি। তবে ইলন মাস্ক ওনার বৈদ্যুতিক গাড়ি তৈরির কোম্পানির নামকরণ করেন হচ্ছে নিকোলা টেসলা নামের একজন বিজ্ঞানীর নামে। নিকোলা টেসলা পেশাগত জীবনে একজন বৈদ্যুতিক প্রকৌশলী ছিলেন এবং উনি ওনার ক্যারিয়ারের শুরুতে থমাস এডিসনের সাথে কাজ করেন। তো নিকোলা টেসলার একটা মজাদার ইন্টারেস্টিং ঘটনা আছে। উনি একবার একটা এক্সপেরিমেন্ট করতেছিলেন, উনি একটা ডিভাইস বানান, আর্থকুইক মেশিন। তো উনি সেই মেশিনটার সাথে একটা স্টিলের রশি কানেক্ট করেন এবং সেইখানে উনি নিজে নিজেই কম্পন দেওয়া শুরু করেন বা কম্পন সৃষ্টি করা শুরু করেন। উনি কম্পন সৃষ্টি করতে করতে একটা পর্যায়ে এত বেশি কম্পন সৃষ্টি করে ফেলেন যে উনি উপলব্ধি করতে পারেন উনার নিজের বাসা এবং উনার প্রতিবেশীদের বাসায় ভূমিকম্পের অলরেডি সৃষ্টি হয়ে গিয়েছে। তখন উনি সাথে সাথে বাধ্য হন উনার সেই আর্থকুইক মেশিনটা ভেঙে ফেলতে।